শহরটা ছিল ছোট, আসলেই খুব ছোট। পদ্মা নদী তার পাশ দিয়ে বয়ে ধীরে ধীরে। সব সময় এই শহরেই থাকতো আরিব। সবাই তাকে স্বপ্নবাজ বলেই জানত। তার চোখ দুটো প্রায় তাকিয়ে থাকতো দূরের দিকে। সে এমন কিছু অনুভব করতো অন্যরা পারত না। পুরনো সেই নদীটা তার সব স্বপ্ন জানত। মিষ্টি ফুরফুরে বাতাসে নদীটা ফিসফিস করে তার কানে গোপন কথা বলতো। নিশিও থাকতো সেখানে, ওই একই ছোট্ট শহরে। শব্দের প্রতি তার ছিল গভীর ভালোবাসা। তারুণ্র মন দিয়ে শেখবিতা লিখত। তারক বিতাগুলো ছিলেন রোম আরন্দির স্রোতের মতো, ঠিক নদীর শান্ত কলকল বনির মতো। সে তার চারপাশের ছোট ছোট জিনিসগুলো খুব মন দিয়ে দেখত। গাছ থেকে জুড়ে পড়া একটা পাতা, দূরের কোন ধীরে ধীরে ভেসে আসছে। বিকেল বেলার আকাশের পাল্টে আর তার স্থিসে বসমথা কত একটা ছোট পুরনো নোটবুক। হঠাৎ আসা কোনো ভাবনা বা নতুন কোনো কবিতার লাইন লিখে ফেলার জন্য সে তৈরি থাকত। তার মনটা ছিল শান্ত, সুন্দর গানে ভরা একটা বাগানের মতো। এক শান্ত বিকেলে তাদের দুজনের দেখা হয়ে গেল সেই বিশাল নদীর ধারে। বাতাসটা ছিল নরম আর স্নিগ্ধ। পানির উপর দিয়ে বয়ে আসছিল হালকা একটা বাতাস। আরিব নদীর পানিতে ছাপটা পাথর ছুঁড়ে খেলছিল। নিশি চুপচাপ বসে নদীর ঢেউ দেখছিল। এক মুহূর্তের জন্য তাদের চোখাচোখি হলো। খুব অল্প সময়ের জন্য, এটাই বোঝা যায় না। তখন তাদের মধ্যে কোনো কথা হয়নি। শুধু এক মুহূর্তের জন্য একটা চুপচাপ কৌতূহলী চাহনি। ওই এক মুহূর্তেই গভীর কিছু একটা বদলে গেল। ছোট, প্রায় অদৃশ্য একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল। একেবারে নতুন আর অচেনা একটা অনুভূতি ফুটে উঠল। আরিবের বুকের ভেতরটা একটু কেঁপে উঠল। ঠিক এমন করে তার ছন্দা পাথরগুলো পানিতে লাফিয়ে আসছিল। নিশির মনে হলো নতুন একটা কবিতা তৈরি হচ্ছে। খানি পুরনো নদীটা তাদের দুজনকেই দেখছিল। সে তাদের না বলা গোপন কথাটা নিজের কাছে আগলে রাখল। একটা সুন্দর নতুন শুরু হওয়া গল্পের প্রথম গোপন কথা। এটাই ছিল আসল শুরু। স্কুলের দিনগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে, গরমের দিনে নদীর অলস স্রোতের মতো। আরিব আর নিশির দেখা হতো আগের চেয়ে বেশি। স্কুলের ব্যস্ত বারান্দায়, স্কুল মাঠের বিশাল পুরনো বটগাছের ছায়ায় তাদের মধ্যে প্রায় লাজুক মিষ্টি হাসি বিনিময় হতো। ছোট ছোট হাতে লেখা চিরকুট মাঝে মাঝে হাত হতো। তাদের বন্ধুত্ব বেড়ে উঠছিল ধীরে ধীরে, নীরবে, গভীরভাবে, মাটির নিচে লুকিয়ে থাকা শক্ত শিকড়ের মতো। এটা ছিল তাদের দুজনের জন্য খুব মিষ্টি, নরম আর নিষ্পাপ একটা সময়। তাদের একসাথে কাটানো বিকেলগুলো ছিল সত্যি সোনার মতো। সূর্যটা তখন আকাশে ফালে পারত, আকাশটাকে রাঙিয়ে দিত গরম রঙে। তারা প্রায় পদ্মার তীরে দেখা করত। নদীর সেই বিশাল তীরটা হয়ে উঠেছিল তাদের খুব প্রিয়, নিজেদের একটা জায়গা। তারা ঠান্ডা সবুজ গাছের উপর আরাম করে বসত। আরিব তার অনেক স্বপ্নের কথা বলতো খুব উৎসাহ নিয়ে। নিশি মন দিয়ে শুনত, তার চোখ দুটো চকচক করত। মাঝে মাঝে সে তার নতুন লেখা কবিতাগুলো পারে শোনাত। তার গলার স্বর ছিল নরম আর সুরেলা, পানির তীরে আছাড়ে পাড়া হালকা ঢেউয়ের মতো। আরিব স্বপ্ন দেখত দূরের তারাগুলো ঘুরে দেখবে। সে অনেক দূরে ঘুরে বেড়াতে যাইত, তাদের ছোট চেনা শহরের বাইরের বিশাল পৃথিবীটা দেখতে চাইত। নিশির মনের গভীর থেকে লেখা কবিতাগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তুলত আরিবের এই বেশ স্বপ্নগুলো। আর তার প্রতি নিশির বাড়িতে থাকা ভালোবাসা, আর সময় পাশে থাকান দিচার জন তার আটুর ভালোবাসা। পদ্মান দিছিল বিশাল আর শক্তিশালী। মনে হতুন দেন তাদের সবাতরুণ বয়সের আশা ধরে রেখেছে। তাদের মনের গভীরে থাকা সাবনাবালা অনুভূতি। নদীটা দূরে দিগন্ত পর্যন্ত ছড়িয়ে ছিলেন তাদের অসীম আকাঙ্ক্ষার প্রতীক।
তাদের আনন্দগুলো ছিল খুব সাধারণ আর পবিত্র। পাশাপাশি ধীরে ধীরে হাঁটা। ওদিকে তাদের হাত দুটো খুব অল্প লাজুভাবে ছুঁয়ে জেলেদের ছোট ছোট নাকাগুলো বেছে আওয়া দেখা। কাছের গাছে পাখিদের আনন্দের গান শোনা। নদীর একটানা গান সবসময় তাদের সাথে থাকত। একটানা শান্ত আর চেনা সুর। এটা ছিল তাদের তরুণ বেড়ে ওঠা ভালোবাসার সুন্দর মিষ্টি সুর। একটা খান্টি নির্মল আর নিষ্পাপ ভালোবাসা। তাদের হৃদয় দুটো নদীর বয়ে চলার ছন্দের সাথে তাল মিলিয়ে চলত। কিন্তু জীবন, তারা এমনটা জানত, সবসময় শান্ত ধীর নদীর মতো নয়। মাঝে মাঝে সন্দেহের ছোট ছোট অস্বস্তিকর ফিসফিসানি শোনা যেতে লাগল। তাদের ছোট্ট শহরের মানুষজন কানাঘুষা শুরু করল। তাদের পরিবারগুলো অবাক হতে শুরু করলো আর আস্তে আস্তে প্রশ্ন করতে লাগলো। আসলে শহরটা ছিল খুব ছোট। এমন জায়গায় গোপন কথা বেশি দিন গোপন থাকতো না। অজানা না বলা চাপ ধীরে ধীরে তাদের চারপাশে বাড়তে লাগলো। ঠিক ঝড়ের আগে কালো মেঘ জমতে থাকার মতো। ছোট ছোট চিন্তা তাদের কাছে মনে উকি দিতে শুরু করলো। দুর্ভাগ্যবশত তাদের মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতো। তাড়াতাড়ি বা রাগের মাথায় বলা একটা কথা, অনেক অক্ষণের নীরবতা অন্যজন ভুল বুঝত। তরুণ মন তো নরম আর সংবেদনশীল হয়। এমন জিনিসে সহজেই কষ্ট পায়। নদীটারও নিজের আলাদা আলাদা ভাব ছিল। কখনো সে শান্ত স্থির, আবার কখনো চঞ্চল আর উত্তাল। তাদের মনের ওঠা নামা প্রায় নদীর এই পরিবর্তনশীল মেজাজের মতো হতো। কিছুদিন ছিল ঝলমলে রোদ্দুরে ভরা, আবার কিছুদিন ছিল নরম ভীষণ বৃষ্টিতে ভেজা। ভবিষ্যৎ একসময় খুব উজ্জ্বল মনে হতো, এখন অনেক দূরের মনে হতে লাগলো আর বেশ অনিশ্চিত। আরিবের বড় বড় বাপনগুলো তাকে একদিকে টানত। নিশির শান্ত তপ্ত পৃথিবীটা এখানেই শক্ত করে বাঁধা ছিল তার খুব ভালোবাসার চেনা নদীটার পাশে। তাদের আলাদা পথ দুটো কি একসাথে থাকবে? এই না বলা প্রশ্নটা তাদের দুজনের মাঝে ভারী হয়ে ঝুলে থাকতো। এটা আমি ভাবব, এটা বাই থেকে কিন্তু জয় এটা গভীর খোঁজ করতো। বউ ছিল একটা ছোট ধীরে ধীরে এগিয়ে আসা ছায়া। সেটা তাদের তরুণ বয়সের আশাকে একটু বিষণ্ণতার ছোঁয়া দিত। তারা সাহস করে সেই সন্দেহগুলো দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করত। তারা নিজেদের মধ্যে খোলাখুলি কথা বলতো। তারা তাদের গভীরতম ভয় আর উদ্বেগের কথা একে অপরকে বলতো। একে অপরের বুঝতে পারার ক্ষমতায়ও তারা অনেক শান্তি আর সান্ত্বনা পেত। পদ্মা নদী ছিল তাদের নীরব বিশ্বস্ত বন্ধু। তার স্থির অবিচল বায়ে চলা তাদের প্রায় মনে করিয়ে দিত স্থায়িত্ব আর সহনশীলতার কথা। তারা তাদের মূল্যবান ভালোবাসাকে আঁকড়ে ধরেছিল, শক্ত করে দৃঢ়ভাবে। পুরো মন দিয়ে বিশ্বাস করত এটা যথেষ্ট শক্তিশালী। জীবনের কোনো বাধা পার করার জন্য যথেষ্ট শক্তিশালী। সময় ঠিক এক বিশাল নদী, সবসময় সামনের দিকে বয়ে চলে। কারো জন্য বা কিছুর জন্য সে থামে না। তাদের প্রিয় স্কুলের দিনগুলো এক সময় শেষ হয়ে গেল। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলো। উচ্চ ক্লাসে পড়া নিয়ে সিদ্ধান্ত। ভবিষ্যতে কি কাজ করবে সেই সিদ্ধান্ত। তাদের ছোট নিরাপদ শহরের বাইরের বিশাল পৃথিবীটা তাদের ডাকতে লাগলো। দিন দিন সেই ডাক আরো জোরালো আর স্পষ্ট হতে লাগলো। পরিবর্তন আসছিল, তারা মনে মনে এটা জানত। ঠিক এমন নদী একদিন বিশাল সাগরে গিয়ে মেশে, এটাও তেমনি নিশ্চিত ছিল। তাদের আলাদা পথ দুটো ভাগ হতে শুরু করলো। প্রথমে ধীরে ধীরে আর খুব নীরবে, তারপর আরো স্পষ্ট আর নিশ্চিতভাবে। আরিফ জানত তাকে চলে যেতে হবে, তার অনেক দূরের স্বপ্নগুলোর পিছু ধাওয়া করতে। নিশি থেকে আওয়ার সিদ্ধান্ত নিল। তার শিখতে তার প্রিয় শহরের চেনা মাটিতে গভীরভাবে ছড়ানো ছিল।
তাদের বিদায় বেলায় ছিল নীরবতা আর অনেক কষ্ট, অনেক না বলা কথা আর জমে থাকা অনুভূতিতে ভরা। শক্তিশালী পদ্মা নদী তাদের নীরব কান্না দেখল, তার বয়ে চলা পানি তাদের দুজনের দুঃখ ভাসিয়ে নিয়ে গেল। এটা ছিল সত্যি এক মিষ্টি মধুর বিদায়। এখানে আনন্দ আর কষ্ট দুটোই ছিল। বছর কেটে গেল, অনেক অনেক বছর। আরিব অনেক দূরের দেশে ঘুরে বেড়ালো, সে অনেক নতুন জায়গা দেখল। নিশি তার ভালোবাসার নদীর পাশে শান্তিতে নিজের জীবন গুছিয়ে নিল। তারা এখন খুব আলাদা জীবন কাটাত, একে অপরে থেকে অনেক দূরে, বিলকুল আলাদা জায়গায়। কিন্তু তাদের একসাথে কাটানো সময়ের স্মৃতিগুলো রয়ে গেল, খুব স্পষ্ট, জীবন্ত আর ঝকঝকে। ঠিক পরিষ্কার বায়ে চলা পানির নিচে দেখা মাছহা রঙিন নুড়ি পাথরের মতো। পদ্মা নদী তখনও বয়ে চলত তাদের মনে, তাদের দিনের আলো দেখা স্বপ্নে। এক সময় ছিল তার একটা সব সময়কার মিষ্টি সম্মতি চিহ্ন হয়। নিশি একবার আরিবের জন্য কাগজের সুন্দর তারা বানিয়েছিল, রঙিন কাগজ দিয়ে ওয়াত্তন করে ভাঁজ করা ছোট ছোট তারা। প্রত্যেকটা ছোট তারার মধ্যে লুকানো ছিল একটা গোপন ইচ্ছা, তার প্রিয় কোনো কবিতার একটা লাইন, তাদের কাশোরের একটা প্রিয় একসাথে দেখা স্বপ্ন। হয়তো সেই সুন্দর কাগজের তারাগুলো এখন হারিয়ে গেছে, অথবা সময়ের সাথে সাথে হয়তো সেগুলো মলিন হয়ে গেছে, কিন্তু সেই তারাগুলো এই গভীর ভালোবাসার প্রতীক ছিল। সেটা মলিন হয়নি, সেটা বেঁচে ছিল, শক্তিশালী আর খাঁটি, তাদের স্মৃতির নীরব কুঠুরিতে, একটা মিষ্টি উষ্ণ আবহাওয়ায়। রাতের আকাশে জুবল করতে থাকা দূরের তারাগুলোর মতো তাদের প্রথম ভালোবাসা।